মাই চ্যানেল। আজকে সকাল সকাল চলে এসেছি আমরা NH6। কোথায় যাচ্ছি আপনারা দেখতে পাবেন। এখন আমাদের সমস্ত রাইডাররা এখানে দাঁড়িয়ে আছে, আমাদের বাইক সমস্ত কিছু রেডি। একটু চা খাওয়া হলো, চা খেয়ে দিয়েই আমরা বেরিয়ে পড়বো একটা ছোট রাইডে। আজকে বড়দিনের দিন, খুব সুন্দর একটা রাইড হবে। আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতে ব্লগটাকে এনজয় করুন। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি উলুবেড়িয়া শহর ছেড়ে এখন এগিয়ে চলেছি। রাস্তাঘাট একদমই ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে গাড়ি চালাতে সত্যি খুবই ভালো লাগছে। আর আপনারা দেখতে থাকুন এই রাস্তার শেষ কোথায়। তো বন্ধুরা, দেখতে দেখতে এখন আমরা কোলাঘাট পেরিয়ে চলে এসেছি মেছেদা থেকে এবার যাব আমরা নন্দকুমারের দিকে। নন্দকুমার থেকে আমাদেরকে আবার ডান দিক ধরতে হবে, ডান দিক ধরে আমরা তারপরে এগিয়ে যাব সোজা। তো বন্ধুরা, একটি ছোট টোল গেট পেরিয়ে আমরা একটু রেস্ট নিয়ে জল খাওয়া হলো। জল খেয়ে সবাই নিজেদের বাইকগুলো দেখে নিলাম যে বাইকের সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না, এবং যে যার বাইক পছন্দ সে তার মতন বাইক ধরে নিয়ে এগিয়ে চলতে শুরু করলাম। উদ্দেশ্য সি বিচ যাওয়া। বন্ধুরা, এখন আমরা নন্দকুমারের খুবই কাছে চলে এসেছি। আর হয়তো 5 থেকে 6 কিলোমিটার গেলেই হয়তো নন্দকুমার পাওয়া যাবে। নন্দকুমার থেকে আমাদেরকে বেঁকে যেতে হবে ডান দিকে গেলে আমরা দীঘার রাস্তাতে যেতে পারবো। কিন্তু আজকে দীঘা যাচ্ছি না, কোন সি বিচে যাচ্ছি আপনারা দেখতেই পাবেন। ব্লগটাকে এনজয় করুন, দেখতে থাকুন। দেখতে দেখতে আমরা চললাম এখন হলদি নদীর উপর দিয়ে। নন্দকুমার অনেকক্ষণ আগেই ফেলে আসার পরে এখন এরপরে বাজকুল পড়বে। বাজকুলের পর তারপরে কাঁথি রোডে আমরা ঢুকে গেছি অলরেডি। তো কত দূর যেতে পারি। বন্ধুরা, এখন আমি চালাচ্ছিলাম R15 V3 মনস্টার। এরপরে আমি আমার নিজের গাড়িতে আবার ফিরে যাব, অ্যাপাচি 160 4V BS6।
এবং আমাদের রূপকদা চালাবে MT-15। নিউ দীঘার ঠিক 5 কিলোমিটার আগে থেকে আমরা বেঁকে গেলাম বাঁদিকে। বাঁদিক ধরে কাঁচা রাস্তা, খোয়া দেয়া মাটির রাস্তা, এর ওপর দিয়ে যেতে যেতে একটাই কথা মনে হচ্ছে যে গাড়ি খুব সাবধানে চালানো উচিত, না হলে কোনো বিপদ আপদের চান্স তো থেকেই যায়। চলে এসেছি আমরা তাজপুর সি বিচের অত্যন্ত কাছে। চলুন যাই, তাজপুর সি বিচটা দেখাই আপনাদের এবং আমিও দেখি। অনেক কষ্ট করে অনেক দূর থেকে এলাম, এসে এই বালির মধ্যে দিয়ে যেতে যেতে একটাই ভাবনা চিন্তা মাথায় আসছে যে এই শুধুমাত্র এইটুকু দৃশ্যের জন্য বারবার মানুষ কত দূর দূরান্ত থেকে ছুটে আসে। এই যেন এক আলাদাই অনুভূতি। বন্ধুরা, আপনারাও বুঝতে পারছেন আশা করি। ভাই কি সুন্দর দৃশ্য, কতদিন পর।
আজকে হই হুল্লোড় করে খাওয়া দাওয়া, গল্প গুজব, আড্ডা, এরপরে বাড়ি ফেরার পালা। বাড়ি তো ফিরতেই হবে, সকলকেই বাড়ি ফিরতে হয়। তো আপনাদের এবার বলে দিই যে আমি তো বাইক নিয়ে গেছি, এবার আমি ছাড়া অন্যরা যদি কেউ যান তারা কীভাবে যাবেন। তো আপনারা ধর্মতলা থেকে দীঘাগামী বাসে 5 কিলোমিটার আগে থেকে তাজপুর বিচে যেতে পারেন, বা আপনারা যদি 4 হুইলার বা ট্রেনে যান, 4 হুইলারে তো আপনি গুগল ম্যাপ থেকে আপনি ইজিলি রাস্তা পেয়ে যাবেন, বা সাঁতরাগাছি থেকে যে কোনো ট্রেন তো যায় না, তবে সারাদিনে 2টি মাত্র ট্রেন থাকে, সকালে একটি বিকেলে একটি। তো ট্রেনের টাইম অনুযায়ী দেখে টিকিট কেটে রিজার্ভেশন করে তারপরে আপনারা যান, ঘুরে আসুন। আমার ভালো লেগেছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে।